নমস্কার বন্ধুরা, মৌসুমি ঘরকন্নার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তার মধ্যে সবই থাকবে আমার। এই যে সকালবেলা চলে এসেছি আমাদের লেক দর্শন করাতে। আষাঢ় মাসে এই গাছটি এনে পুঁতেছিলাম, দেশি জবা। এখন দেখুন কি সুন্দর জবা ফুটছে, 3টে ফুটেছে। এই যে কড়ি রোজ ফুটছে, তার মধ্যে শুধু আমি তরকারির খোসা পচা জল দিই। আমার স্নেক প্ল্যান্ট দেশি, দেখি এতে ফুল হয় কি না। অনেকে বলছে স্নেক প্ল্যান্টে ফুল হয়। এবার আমার এই গাছটা দেখুন, কী গাছটার নাম জানি না, দুর্দান্ত ফুল হয়। দেখুন ফুলগুলো কি সুন্দর। রূপাটি গাছ ছিল একটা বড়, তার দানা পড়ে একা একা হয়েছে। দেখুন কতটুকু গাছে ফুল হয়েছে। এসেছি 3তলার ছাদে। আগে আজ প্রথম এক জায়গায় দেখলাম যে অ্যালোভেরা গাছ নাকি উত্তর পূর্ব কোণে বাড়ির রাখতে হয়। তাই দেখুন বিশাল ভারী টেনে টেনে এখানে রেখেছি। উপকার হলে জানাবো। আমার বাড়ির উত্তর পূর্ব কোণ, এখানে একটা লাগিয়েছি আজকে সকালবেলা। এই যে আরেকটা তুলসীর চারা আছে। ভাঙা আরেকটা শুনলাম ভাঙা টবে নাকি কোনো গাছ লাগাতে নেই। আমার ব্রহ্মা বাবা, সকালে আসি গুড মর্নিং জানাতে। ঠাকুর ঘর পর্দা খুলে দিলাম। এই যে ঠাকুর দর্শন করে নিন, এই যে গুরুদেব, আর এই যে সব ঠাকুর। আমার মানি প্ল্যান্ট এতটা এসেছে, এই যে। আর লাকি ব্যাম্বো, এটা আমি কিনিনি, মেয়ের বাড়িতে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল বলে আমি এনে ঘরে সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। ঠাকুরের জন্য আনা হয়েছে আঙুর। হচ্ছে আজকের বাজার, বাঁধাকপি আর শসা, পেয়ারা, পেঁয়াজ, আলু, টমেটো সস করব, তার জন্য রসুন, কুমড়ো, পালং শাক। কাল শনিবার নিরামিষ, তার জন্য। আর মা চিকেন এনেছে, আর চিকেন আমার কর্তা মাসে খায় না, তার জন্য মাছ রান্না করে দেখাবো। চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা রুটি দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে এগরোলের মতো করেছি, ওটা দেখাতে ভুলে গেছি। আর এবার এনেছে চিকেনটা আজকে একটু অন্যভাবে রান্না করব। এই দেখুন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা সমস্তটা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। আর একটা আমার গাছের পাতিলেবু, না কাগজই বুঝতে পারি না, লেবু হয়েছে অনেক হয়, সেই লেবু কেটে নিয়েছি। লেবু রসের যে মেশিনটা, ওইটা আমার নাতনি এসে ভেঙে ফেলেছে, তো হাত দিয়েই করছি। এবার মাংসটা ধুয়ে সুন্দর করে লেবু দিয়ে সুন্দর করে 10 মিনিট বা 8 ঘন্টা মাখিয়ে নেব, তাহলে মাংসটা সফট হবে আর খেতেও সুন্দর হবে। পেঁয়াজ, রসুন, আদা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা হলে বেটে নেব। এবার এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে দেখুন। আর এই যে 3 পিস বড় বড় মাছ এনেছে কর্তামশাইয়ের জন্য, এই 3 পিস মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার সুন্দর করে ভেজে নেব। মিক্সিং জারে ভরে নিয়েছি, এবার বেটে নেব। মাছ ভাজা করে তুলে নিয়েছি। আর এদিকে আলু, মাংসের জন্য আলু হলুদ আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়েছি। এবার 2টো শুকনো লঙ্কা আর আস্ত মানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ থেতো করে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই যে লেবু দিয়ে, শুধু অনলি লেবু, আর কিছু দেইনি, ম্যারিনেট করেছিলাম মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে একটু আলাদা অন্যরকমভাবে মাংসটা রান্না করছি, তো তাই দেখাচ্ছি, নাহলে চিকেন রান্না আপনি দেখাবেন। এবার হালকা হাতে একটু নাড়িয়ে নেব। দেখুন চিকেনটা হালকা হাতে নাড়িয়ে নিয়েছি। এবার যে মশলাটা ভেজে বেটে নিয়েছি সেটা পুরো দিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো মশলাটা দিয়ে
এবার আমি সুন্দর করে সব চিকেনের সঙ্গে নাড়িয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। এবার সব সুন্দর করে একসঙ্গে হালকা আঁচে কষিয়ে নেব। এটা হালকা হাতে নাড়িয়ে দেখুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, টক দই সব আমি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি হালকা আঁচে। দারুণ কালার হবে, আর একটু পরেই কালারটা বোঝা যাবে। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার চিকেনটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর একদম গ্যাসটা লোয়ের থেকে একটু বেশি দিয়ে দিলাম। মাংস এই যে রান্না রেডি। একটা ছবি তুলে নিই। আর এদিকে মাছ রেডি। আর এই যে ওদিকে এসে যে স্যালাড করেছি, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। শসা সব দিয়েছি। আর ওই প্রিয়দর্শিনী, এই যে রান্নাবান্না শেষ, অতিথিরা চলে এসেছে। ওই যে এবার আমরা কি খাচ্ছি দেখো, দেখা এই দেখো স্যালাড খাচ্ছি, পেয়ারা টেয়ারা দিয়ে, টমেটো, শসা, আর হচ্ছে প্রিয়দর্শিনী খাচ্ছে চকলেট কি একটা। এই আমরা রোদে বসে এখন খাবো দাবো, তারপরে ছোটা ভীম চকলেট, তারপরে ইয়ে করব, স্নান করব, পুজো দেবো, তারপরে ভাত মাংস খাবো। রান্না বান্না করে বসে আছি। এই দেখো আমাদের বাড়িতে প্রচুর রোদ, দেখো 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 আমাদের বাড়িতে কত রোদ। আজকে ব্লগ ভিডিও দিলাম বন্ধুরা, কেমন লাগলো একটু জানাবেন। আমি তো ব্লগ দিই না, কারণ রোজ রোজ রান্নার ভিডিও দিই। আজকে ব্লগের সঙ্গে রান্নাও আছে, তো একটু ক্ষমা ঘেন্না করে দেখে নেবেন। হাতের যে চকলেট, এই চকলেটটা কিনলে কি দিচ্ছে ফ্রি দেখাচ্ছি। এই যে একটা সাপ লুডোর কাগজ দিচ্ছে, আর এইটা একটা কাগজের মতো, এটা চারিদিক দিয়ে এইভাবে এই যে জুড়িয়ে নিয়ে ছক্কা করতে হবে। আর খেলার লোকও দিচ্ছে, এই যে কালিয়া আর ছোটা ভীম, এই যে এটা দিচ্ছে। দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু আর শেয়ার করতে পারিনি, প্রিয়দর্শিনী ভীষণ দুষ্টুমি করছিল। তো তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। সন্ধেবেলা মেয়ে চা আর সাবুর পাঁপড় ছিল, সেটা ভেজে দিয়েছিল। সবাই মিলে পাঁপড় ভাজা, চা, বিস্কুট খেয়ে প্রিয়দর্শিনী বাড়ি চলে গেছে। এখন আমি এই যে একটা টিভি, এগুলো নিয়ে ভিডিও দেখতে বসবো। Happy Valentine's Day. Happy Valentine's Day. Thank you. Happy Valentine's Day gift. এই যে খাওয়া দাওয়া দুপুরে হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলার গিফট। এই যে কেমন হয়েছে, এই দেখো। তোমরা কি পেয়েছো ভ্যালেন্টাইন গিফট? বলো আগে, তোমরা পেলে? দেখো, খাওয়া দাওয়া শেষ করে গ্যাসটা সব মুছে রেখেছি, কারণ কাল শনিবার নিরামিষ। খানিকটা কাজ এগিয়ে রেখেছি। এই যে শীষ পালং এনেছে, কেটে রেখেছি, সকাল সকাল রান্না হয়ে যাবে। আর করব চাটনি। ঠাকুরের যত বাতাসা মিশ্রি আছে অনেকটা জমে গেছে, আর কিছু একটা করব সাথে। এবার ঘরে গিয়ে টিভি দেখব। চালিয়ে দিয়েছি এই যে টিভিতে আমি ওই বিদেশি ব্লগ ভিডিওগুলো দেখি। আর এতক্ষণ ধরে 3টে মোবাইল দিয়ে টিভি দিয়ে সবার ভিডিও দেখেছি, একটু রিল করলাম, ইনস্টাগ্রাম ঘুরলাম। তো এখন নিশ্চিন্তে বসে সব অফ টপ করে শুধু অনলি টিভিতে বিদেশি ভিডিও দেখব। ইউটিউবেই দেখছি। এই দেখুন, দাঁড়ান উল্টে দেখাচ্ছি।
আজ সারাদিন যা যা করেছি, যা রান্না করেছি সবটা আপনাদের সঙ্গে তুলে দিলাম। আমি তো ব্লগ ভিডিও দিই না, আজ দিলাম, একটু দেখে বলবেন কেমন হয়েছে। তো আজকের মতো শুভরাত্রি, টাটা, ভালো থাকবেন। সামনের দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব।